হ্যালো ফ্রেন্ডস, কনফিউজ প্যারেন্টিংয়ের আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি রিভিউ করতে যাচ্ছি একটি টয়, আর এই টয়টি হচ্ছে সুইং কার, যেটা আমি বেবি হাগ থেকে নিয়েছি। বাচ্চাদের জন্য এটা একটা দারুণ রাইড, আর আমার বাচ্চারা এখন এটাকে আনবক্সিং করছে। এই সুইং কারটির জন্য ব্যাটারির প্রয়োজন পড়ে না বা কোনো ইলেকট্রিক চার্জারের প্রয়োজন পড়ে না। এটা খুব ভালোভাবে বাচ্চারা এটা নিয়ে খেলতে পারে, মুভ করতে পারে। এটাকে এখন অ্যাসেম্বল করা হবে। অ্যাসেম্বল করাটাও ভীষণ ইজি। অ্যাসেম্বল করতে গিয়ে যা যা প্রয়োজন সমস্ত কিছুই দেওয়া থাকে। দু একটা পার্টসই অ্যাসেম্বল করতে হয়, যেমন পেছনের দুটো চাকা, সামনের চাকা আর ওপরের যে স্টিয়ারিংটা। আর এই প্রোডাক্টের আরেকটি খুব ভালো ব্যাপার হচ্ছে এটাতে যে প্লাস্টিকটা ব্যবহার করা হয়েছে সেটা টক্সিন ফ্রি, এবং এর কালারটা ভীষণ সুন্দর, খুব সুন্দর করে এটা ডিজাইন করা হয়েছে। বাচ্চাদের জন্য ভীষণ সেফ এই প্রোডাক্টটি। এই সুইং কারটির আরও কিছু ভালো কোয়ালিটি হচ্ছে এটি ভীষণ স্টেডি, শক্ত, ভেঙে যাওয়ার কোনো চান্সেস নেই, এবং এটা ইনডোর আউটডোর উভয় জায়গাতেই বাচ্চারা খেলতে পারে। এই রাইডটির আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এর মধ্যে লাইট এবং সাউন্ডের এফেক্ট আছে, যা বাচ্চারা সত্যিই খুব এনজয় করে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এটা খুব একটা স্পেস নেয় না, আর এই সুইং কারটি 70 কেজির মতো ওয়েট নিতে পারে। তো আমার দুটো বাচ্চাই এই সুইং কারটি পেয়ে ভীষণ খুশি, এবং তারা দুজনেই এই রাইডটা চড়ে এনজয় করছে ওদের বিকেল। আশা করি আপনাদের এই রিভিউটি কাজে আসবে। কেমন লাগলো বেবি হাগের এই প্রোডাক্টটি কমেন্ট করে জানাবেন।